হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এগুলি হচ্ছে আমার ছেলেকে স্কুলে ঢুকাই দিয়ে একটু ঘুরতে বের হয়েছি বাবিদের সাথে। একটু ঘোরাঘুরি করি, সকালবেলা একটু হাঁটি আর কি। তো আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। তো গাইস, 2 দিন ভিডিও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। কারণ সময় হয়ে ওঠে না প্রতিদিন ভিডিও দেওয়ার, ভিডিও এডিট করার। তো গাইস, আমি আজকে আপনাদের সাথে 5 ধরনের রান্নার রেসিপি শেয়ার করব। এ তো 2 দিন কি করছি ভিডিওতে তা আপনাদের সাথে শেয়ার করব। 2 দিনের রান্না বান্না বাসায় গিয়ে আপনাদের সাথে কথা হবে। তো গাইস, আমি বাসাতে চলে আসলাম, এসে রান্না বান্না শুরু করে দিয়েছি এবং আগের রান্না বান্নাও সেগুলিও শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম রান্না করব। তার জন্য আমি তেল দিয়ে দিছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/2 চামচ, একটু পানি দিয়ে দিছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ। মরিচের গুঁড়াটা অবশ্যই ডিমে একটু বেশি দিতে হয়, কারণ ইলিশ মাছের ডিমে আমরা মরিচের গুঁড়াটা একটু বেশি খাই। একটু পানি দিয়ে দিছি। টমেটো দিয়ে দিচ্ছি। দুইটা কাঁচামরিচ দিয়ে দিছি, বড় সাইজের কাঁচামরিচগুলি। এখন মরিচগুলি কষিয়ে নেব। তো আমার মরিচগুলি কষানো শেষ। এখন আমি এখানে ডিম দিয়ে দিব আর মাছ দিয়ে দিব। ডিমগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা একটা করে সব ডিম দিয়ে দিচ্ছি। একটা ইলিশ মাছের 2টা ডিম, ওগুলো আমি ছোট ছোট করে কেটে নিছি। ডিমগুলো একটু উল্টিয়ে দিচ্ছি। তারপর ইলিশ মাছগুলি দিয়ে দিব। মাছগুলিও দিয়ে দিচ্ছি একটা একটা করে, কারণ এগুলো একসাথে দেওয়া যাবে না। একসাথে দিয়ে গেলে ডিমগুলি ভেঙে যাবে, মাছ ভেঙে যাবে। আমার ডিম আর মাছগুলি কষানো শেষ। আমি এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। আমি কিন্তু পানিটা তেমনটা দিব না, হালকায় পানি দিব, কারণ ডিমগুলি তো একটু সিদ্ধ হতে হবে, ভিতরে নাইলে কাঁচা থেকে যাবে। 2 হাতে পাতিল ধরে এভাবে নাড়া দিতে হয়। আমার ইলিশ মাছ রান্না শেষ। দেখুন ঝোলটা কিন্তু আরেকটু টেনে যাবে। দেখুন একটা ডিমও ভাঙে নাই, সব ঠিক আছে, মাছগুলিও ঠিক আছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার কিন্তু আজকে ধনেপাতা নাই, তাই দিতে পারি নাই, আপনারা অবশ্যই মাইন্ড করবেন না। আমার ইলিশ মাছের ফাইনাল লুক দেখেন কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আমি কিন্তু এখন আরেকটা রান্না করে নেব। চুলায় পাতিল বসাই দিছি। এখন রান্না করব হচ্ছে বেগুন, শুটকি দিয়ে বেগুন। আমি পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। শুটকিগুলো আমি তেল আর পেঁয়াজের সাথে এভাবে ভেজে নিই, কারণ শুটকি কিন্তু ভেঙে যায় এভাবে একটু ভেজে নিলে। আর শুটকিগুলি ভাঙে না। এগুলি হচ্ছে ছুরি শুটকি। অবশ্যই অনেকেই জিজ্ঞেস করতে পারেন, আপু এগুলি কি শুটকি, অনেকেই চেনে না। শুটকিগুলো অবশ্যই আমি বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু ভেজে নিচ্ছি। একটু একটা করে উল্টিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি 1/2 চামচ, একটু পানি দিয়ে দিছি। মরিচ দিয়ে দিছি 1/2 চামচ, লবণ দিয়ে দিছি পরিমাণ মতো। এখন আমি বেগুনগুলি দিয়ে দিচ্ছি। আমি বেগুনগুলি নেড়ে চেড়ে দিয়ে বেগুনগুলি কষিয়ে নিব।
বেগুনগুলি কষানো শেষ, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো বেগুন রান্নার ফাইনাল লুক দেখেন। আমি বেগুনটা এভাবেই রান্না করি, অবশ্যই এগুলি সবাই পারে, তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিছি আর কি। আমি এখানে চুলায় আরেকটি পাতিল বসাই দিছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে আমি ভাজি করব বরবটি আর আলু দিয়ে, অল্প একটু ভাজি করব। আমার ছেলে বলতেছে ওনাকে ভাজি খাবে, সেই জন্য। ভাজিটা তো সবাই পারেন, কি বলবো, দেখে নেন আপনারা, যারা পারেন না তারা। ভাজির মরিচগুলি কষানো শেষ, আমি এখন বরবটিগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট একটা আলু দিছি, একটা টমেটো দিছি। টমেটো দিলে অবশ্যই ভাজিটা একটু লসালো টাইপের হয়, খেতে ভালো লাগে, মজা লাগে। আমার ভাজি রান্না শেষ, এখন আমি চুলায় আরেকটি পাতিল বসিয়ে দিছি। এখানে আমি লাল শাক ভাজি করব। বলছি গাইস, এগুলি আমার আগের ভিডিও, এই ভাজি, লাল শাক ভাজি, এগুলি আমার আগের ভিডিও। তারপর আমি মুরগিও রান্না করছি, মুরগিও আগের ভিডিও, বাচ্চাদের জন্য। আমি চুলায় আরেকটি পাতিল বসাই দিছি, এখানে আমি ব্রয়লার মুরগি রান্না করব। তো গাইস, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে প্রথমে 1 চামচ রসুন দিয়ে দিছি, তারপর আদা বাটা দিয়ে দিছি, আবার রসুন বাটা আর 1 চামচ দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ি দিয়ে দিছি পরিমাণ মতো। সব কিছু পরিমাণ মতো দিলে হয়, মুরগিটাও সবাই রান্না করতে পারে। মশলা দিয়ে দিছি, এখানে হচ্ছে ধনে মশলা, জিরে মশলা, সব মশলা আছে, কারণ আমার মশলাটা কিন্তু বানানো সব ধরনের পুর দিয়ে বানাই। এখন আমি মুরগির মাংসগুলি দিয়ে দিব, মরিচগুলি কষানো শেষ তাই মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি পোলাও ভাতা দিয়ে দিচ্ছি 2টা।
মুরগির মাংসগুলি কষানো শেষ। আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু ঝোল ঝোল করে রান্না করব বাচ্চাদের জন্য। বাচ্চারা মুরগির মাংসের ঝোলটাই খেতে চায়। আমার মুরগির মাংস রান্না শেষ, এখন আমি নামিয়ে নিব। একটু ধনেপাতা দিয়ে দিছি। এদিকে আমি ছোলা ভাজবো। ছোলা ভাজার জন্য তেল দিয়ে দিছি। তো ছোলা ভাজাটা দেখতে থাকুন, ভিডিওটি এনজয় করুন আর পাশে থাকুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।